আমি ভয় পেয়ে গেছি মাল। হয়ে গেছে। তুই তুই এইখানে আগে বলবি তো, তোকে তো পাই নাই। দেখি কি লাগতেছে এতগুলো। না ওইটার দেখ না, পা ভাঙা। বিস্কুট দিছিলে? ভয় ভয় পায় আমার। কাল ঝুলা উড়াই দিল না। বুঝছিস আমার শুনে মারলা। কেন? বিস্কুট আছে? হ্যাঁ আরো আরো দেবো না, রাস্তার গেলে দিতাম থাক। দিনে একবারে দিয়ে দেয়, তাহলে একবারে ভাগবে। ভাঙে ভাঙে না ভাঙে গেছে মনে হয়। কি হলো লাভ কি হলো? সবাইকে দিচ্ছে অল্প অল্প। চ চ চ চ